আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে গত বছর পুজোর সময় যে প্রতিমা বিসর্জন গোটা বালুরঘাট শহরে প্রচুর ক্লাব সংগঠন অর্গানাইজেশন সংস্থা যারা দুর্গাপুজো করেন এবং বারোয়ারি দুর্গাপুজো করেন, তারপরে ধরুন আপনার কালী পুজো করেন, সেক্ষেত্রে যে বিসর্জন ঘাট কল্যাণী ঘাট সদরঘাট, সেই ঘাটে ম্যানুয়ালি সিস্টেমে আমাদের যে প্রতিমা বিসর্জনটা হতো, তো তখনই আমরা বলেছিলাম যে আমরা বালুরঘাটবাসীকে একটা হাইড্রোলিক ট্রলি উপহার দিতে চাই নেক্সট যে কামিং পুজোতে। তো কিছুদিন বাদেই দুর্গাপুজো আপনারা জানেন, তো আমাদের সমস্ত টেকনিক্যাল প্রসিডিওর কমপ্লিট করে অলরেডি আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। টোটাল 33 লাখ টাকা উপরে কিছুটা বাজেট রয়েছে আমাদের, 33 লক্ষ টাকার উপরে। আর সুবিধা বলতে দেখুন, ম্যানুয়াল সিস্টেম যেটা ছিল মানুষের সময়টা বাঁচবে, দুর্ঘটনা এড়ানো যাবে, এবং সর্বোপরি হচ্ছে যেটা হচ্ছে রিভার পলিউশন, যে নদী দূষণ থেকে আমাদেরকে নদীকে বাঁচাতে গেলেও এই যে আমাদের হাইড্রোলিক সিস্টেমের প্রতিমাটা বিসর্জন হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেখান থেকে সঙ্গে সঙ্গে কালেকশন করা যাবে। তো রিভার পলিউশনটাও আমাদের একটা রোধ করা যাবে, পাশাপাশি দুর্ঘটনা যাতে কোনো কিছু না ঘটে সেই জায়গাটা আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য প্রশাসনকে সহযোগিতা করতে পারছি এই হাইড্রোলিক ট্রলির মাধ্যমে।